বেড়াতে গিয়েছিলাম তো বিয়ের পর, তো ওখান থেকে আসার পর কিছু আমাদের ব্যাগ ফ্যাগ নিয়ে ট্রাভেল করতে হয়েছে। ওখান থেকে আসার পর 3-4 দিন মোটামুটি আমি ঠিক ছিলাম না। নেক, তারপর কোমর টোমর বিশাল ব্যথা হয়েছিল, ঘুমাতে পারছিলাম না, পেন কিলারও নিয়েছিলাম। এগুলো ব্যথা, এই যে প্যারাস্পাইনাল মাসল খুবই স্প্যাজম হয়ে আছে। আমার প্রথমবার কাইরোপ্র্যাকটিক হচ্ছে, যদি ভয় পাচ্ছেন। ব্যথা লেগেছে? পারফেক্ট। শ্বাস নাও, মুখ খুলে ছেড়ে দাও, ভয় কিছু নেই। পারফেক্ট। সুন্দর রিল্যাক্স হবে না, লুজ ছাড়ো, ছেড়ে দাও। এগুলো টাইট হয়ে গেছিল, এখন ঠিক আছে। ওই ব্যথাগুলো যে লাগছিল, যে ঘাড়ে ব্যথা, কোমরে, পা, সব ব্যথা, হ্যাঁ ঠিক আছে।